সময়ের প্রবাহে ২০২৪ সাল বিদায়ের পথে। বিনোদন অঙ্গনের জন্য বছরটি ছিল ঘটনাবহুল এবং বেদনাদায়ক। এবছর আমরা হারিয়েছি শোবিজের অনেক নক্ষত্রকে, যারা তাদের সৃষ্টিশীল কাজের মাধ্যমে আমাদের মনে স্থায়ী জায়গা করে নিয়েছেন। তাদের স্মৃতি আমাদের মধ্যে অমলিন থাকবে। চলুন তবে এক নজরে দেখে নেওয়া যাক বিদায়ী বছরে আমরা যাদের হারিয়েছি। আহমেদ রুবেল। বছরের শুরুতেই ৭ ফেব্রুয়ারি মারা যান বরেণ্য অভিনেতা আহমেদ রুবেল। নিজের শেষ সিনেমা পেয়ারার শুভেচ্ছের প্রিমিয়ার অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে পরপারে পাড়ি জমান এই প্রথিতযশা অভিনেতা। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে তার অবদান অনন্য। সাদি মোহাম্মদ। ১৩ই মার্চ আমরা হারাই প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাদি মোহাম্মদকে। অজানা অভিমানে আত্মহত্যা করেন এই গুণী শিল্পী। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে রবীন্দ্রসঙ্গীতে স্নাতক করা এই শিল্পী ছিলেন বাঙালি সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র। মণিকিশোর। ৯০ দশকের জনপ্রিয় কণ্ঠশিল্পী মণিকিশোরের মরদেহ ১৯ অক্টোবর তার বাসা থেকে উদ্ধার করা হয়। ৫ শতাধিক গানে কণ্ঠ দেওয়া এই শিল্পী শ্রোতাদের মনে জায়গা করে নিয়েছেন নিজের লেখা এবং সুর করা কি ছিলে আমার গানের মাধ্যমে। মাসুদ আলী খান। ৩১ অক্টোবর প্রয়াত হন প্রবীণ অভিনেতা মাসুদ আলী খান। ৫০০রও বেশি নাটকে অভিনয় করা এই শিল্পী মঞ্চ থেকে ছোট পর্দা সব মাধ্যমেই নিজের প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন। অলিউল হক রুমি। ২২ এপ্রিল ক্যান্সারের সঙ্গে লড়াই করে মারা যান অভিনেতা অলিউল হক রুমি। ৩ দশকেরও বেশি সময় ধরে অভিনয়ে সক্রিয় থাকা এই শিল্পী থিয়েটার থেকে টেলিভিশন সর্বত্র ছিলেন অগ্রণী। সুজেয় শ্যাম। ১৭ অক্টোবর মৃত্যু হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সঙ্গীত যোদ্ধা সুজেয় শ্যামের। মুক্তিযুদ্ধের গান দিয়ে অনুপ্রেরণা জাগানো এই শিল্পী ২১ পদকসহ বহু পুরস্কার পেয়েছেন। আফরোজা হোসেন ও পাপিয়া সারোয়ার। ক্যান্সারে আক্রান্ত হওয়া দুই গুণী শিল্পীকে আমরা হারাই। ১০ই নভেম্বর মারা যান ছোট পর্দার প্রিয় মুখ আফরোজা হোসেন, আর ১২ই ডিসেম্বর রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার বিদায় নেন পৃথিবী থেকে। সিবি জামান ও মিনহাজ আহমেদ পিকলু। ২০ ডিসেম্বর হার্ট অ্যাটাকে মারা যান কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা সিবি জামান। একই দিনে আমরা বিদায় জানাই রকস্টাটা ব্যান্ডের গিটারিস্ট মিনহাজ আহমেদ পিকলুকে। শোবিজের এই তারকারা তাদের কাজের মাধ্যমে অমর হয়ে থাকবেন। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা।